বাঁচাও আমার কেউ বাঁচাও দর্শক আমি ডুবে যাচ্ছি বন্যায় ডুবে যাচ্ছি বন্যায় ডুবে বাঁচাও আমি বন্যায় ডুবে যাচ্ছি বাঁচাও এই ঠিকঠাক হইতে আছে কি করে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডুবে যাচ্ছি আমার বাঁচান সবাই যে ভালো মতন পৌঁছলই সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন আছি বন্যায় আমাকে ঘর বাড়ি সব তলাইয়াছে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লাইক বন্যা পাইদার ভিডিওতে নতুন আমি টিকটকে সব জায়গায় বানাই দেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘর বাড়ি সব তলাই গেছে আমি আছি টিকটক শুরু করছে এখন টিকটক করার সময় হাঙ্গাতে পানি আসছে যা বুড়ারা বাচ্চা খাবি নাকি বন্যা বাজারের দিন কোনো আনাজ তরকারি বলতে কোনো কিছু নাই যা বুড়ারা বাচ্চা এবার গরুটা বান্ধে গোসল করি ওর জড়াইবে এইতে যদি একটা ডুবাও কি করে যা তাড়াতাড়ি যাই না এই দিয়ে পুরা ঘরে উঠবি যা কাম নাই কাজ নেই খালি ডুবাই বুড়ো করা